একজনকে আটকে রাখা হয়েছে কারণ হ্যাঁ, কারণ ফিল্টারটা ক্লিনিংয়ের জন্য এসছে, সার্ভিসিংয়ের। কি হয়েছে বাবা? এখনই আসবে, খুলে দিচ্ছি, দাঁড়াও। গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছে। আজকে হচ্ছে সানডে, আর একদম ব্যাকগ্রাউন্ডে সমানে কেনে যাচ্ছে করে, যেহেতু ফিল্টারটা সার্ভিসিংয়ের জন্য এসছে, ওকে বন্ধ করে রাখা হয়েছে। এই বিপদ, ওই দেখো ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবে। আমার ঘরে কেউ আসলে না, এটাই মানে ও এমন চিৎকার চেঁচামেচি করে যে ওকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দিই, বেঁধে এমনি জেনারেলি ওকে রাখা হয় না, আর বন্ধ করে দিলে ভীষণ রেগে যায়। তো আজকে সানডে মানে প্রচুর কাজের চাপ, কিন্তু তার সাথে রান্নাও করতে হবে। গ্রাইন্ডারটা হয়ে গেছে খারাপ। সানডেতে তো ভালো কিছু খেতেই হবে, তাই একটু ফ্রাইড রাইস বানাবো। ওই দেখো নখ দিয়ে সমানে ছিঁড়ে যাচ্ছে। সোনাই, দরজাটা নষ্ট হবে। তো চিকেন বানাবো, দেখি কিভাবে বানানো যায় ব্রেন খাটিয়ে, উইদাউট মিক্সার গ্রাইন্ডার, কোনো কিছু গ্রাইন্ড না করে। এটাই একটা সমস্যা হয়ে গেছে। কাজু টাজুগুলো পেস্ট করবো। আচ্ছা, কাঁদে না, খুলবো, দাঁড়াও। তো চলো দেখি, কালকের জন্য আবার রান্না করে রাখছি, কারণ হচ্ছে কালকে দিকের ম্যাথ এক্সাম রয়েছে, সকাল থেকে থাকবো না, তাই আজকে রান্নাটা পুরো রেডি করে রেখে দেবো। ভাতটা সকালে উঠে বসে দিলেই হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, পাশে থাকা। কড়াইয়ে সর্ষের তেলটা গরম হওয়া মাত্রই বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা অ্যাড করে দেবো। দিয়ে তোমার পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করব। কি রে, কে এসেছিল? হ্যাঁ, তোদের ঘরে কে এসেছিল আমাকে না জানিয়ে? হ্যাঁ, তোরা আমাকে বলিস নি, আটকে রেখেছিলি। আমার ঘরের লোকজন চলে আসছে, আমি জানতে পারছি না। হ্যাঁ, বাবা, আমার বাচ্চাটা খিচিয়ে ওখানে বসেছিল। আচ্ছা ঠিক আছে, শান্ত হও। মুখে মাথে ভাসিয়ে কি করেছে, ছি। তো পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নেবে। গোটা গরম মশলা, ধনে জিরে, তো এই মশলাগুলো, শুকনো লঙ্কা, এগুলোকে সব ড্রাই রোস্ট করে নেবো। আচ্ছা, এবারে এর মধ্যে আমি কিছুটা কাজু বাদামও নিয়ে নেব। কাজু বাদামটাকেও একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। সব কটা জিনিসকে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের আঁচটা একদম সিম করা রয়েছে। তো এই যে একটু সরিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভাজা হোক। এই যে এটাই ভরসা আজকে, এর ভেতরে সবগুলোকে শিফট করব। তো দেখি পেঁয়াজটার কি কন্ডিশন। পেঁয়াজটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। ভালো করে কষাবো, একটু জোরে দিয়ে দেবো গ্যাসের আঁচটা। আর এদিকে ফ্রাইড রাইসের সব কিছু ভাজাভুজি চলছে। এই যে হলো চিকেনটা কিন্তু অলরেডি ফ্রাই করা আছে, ম্যারিনেট করা আছে নুন আর ভিনিগার দিয়ে। মাথাটা খারাপ হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে না, স্নান হলো না, পুজো হলো না এখনো পর্যন্ত। কি যে বলবো, টাইম হুশ করে বেরিয়ে গেল আজকে। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে কষিয়ে নিই ভালো করে। দেখো অনেকটাই পেস্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি টক দই অ্যাড করে দিচ্ছি।
হলুদ অ্যাড করিনি কিন্তু, হ্যাঁ, চিকেনটার মধ্যে। ব্যাস, এবারে এই ডাস্ট মশলাটা অ্যাড করে দেবো, দিয়ে কষাবো আরও ভালো করে। এবারে এর মধ্যে আমি নুন অ্যাড করে দেবো। সিম আঁচ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ফুটুক এটা। সো দ্যাটস ইট। আমি একটুখানি রিচ এনহ্যান্স বানানোর জন্য একটুখানি ফ্রেশ ক্রিম অ্যাড করে দিচ্ছি। যদি ক্রিম না থাকে, না দিলেও কোনো ব্যাপার না, খুব সুন্দর হয়েছে। দুধও দিতে পারো সেক্ষেত্রে, ভীষণ ভালো হয়েছে খেতে, টেস্টটা। ফ্রাইড রাইস, চিকেন, এটা সেদিনকে দই বড়া বানিয়েছিলাম, দইটা বাকি ছিল, এর মধ্যে একটু শশা অ্যাড করে রায়তা মতো বানিয়ে নিয়েছি। টমেটোর চাটনি কালকে বানিয়েছিলাম সেটা। চলো চিকেনটা দেখি, খাই। চিকেনটা কেমন হয়েছে? ওর ইচ্ছা হয়েছে কাগজের প্লেটে খাবে, সেরকম কাগজের প্লেটে ইচ্ছা পূরণ করে দিয়েছি। আমরা খাবো না ভাই, আমরা খাবো ভালো খাবার, সবসময় ভালো প্লেট, না হলে ইচ্ছা হয়ে গেছে। ইয়েস, আমরা বড় গরিব মানুষ, ওই জন্য কাগজের প্লেটে খাচ্ছি। চলো, ভালো আছে মাংসটা? চিকেনটা খেয়ে দেখ। ফ্লেভারটা ভালো বেরিয়েছে। রুটি ফুটি দিয়ে করলেও খেললেও ভালো লাগবে। না খাইনি, দেখলাম, খাইনি দেখলাম। তুই রায়তা খাবি? দেখো এখন বাজে 5টা, বাজে নিয়ে অলমোস্ট বাজে চললো। কি খাচ্ছি, অনেক যুগ পর খাচ্ছি। ছোটোবেলাতে খুব খেতাম এই যে ছোলা গাছ, এটা আমার খুব ফেভারিট খাবার ছোটোবেলা থেকে। ছোলা গাছ আর হচ্ছে তোমার দুটো, ওইগুলো ছাড়িয়ে ছড়িয়ে খাবার আমার খুব ভালো লাগে খেতে। তো মানুষকে অনেকদিন পর মনে পড়েছিল, আমি বলেছিলাম হাটে যাও ছোলা গাছ পাও না, ও পেয়েছে আজকে। কত বেলা? ঠিক আছে, ও পেয়েছে আজকে, নিয়ে এসছে। ভালো লাগছে খেতে। আর রিক প্রথমবার খেলো, রিককে খাওয়ালাম, রিকেরও ভীষণ ভালো লেগেছে। বলছে মা বেশ ভালো তো খেতে, কিন্তু রিক ছাড়িয়ে খাওয়ার মতো রিককে ছাড়িয়ে দিতে হবে, রিক খাবে। এঞ্জেল তো সব খুব ভালো, কিন্তু ওকে ডাকিনি, কত জনকে ছাড়িয়ে আমি খাওয়াবো। এঞ্জেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নে নে নে, এই নে। না না কই নেই, এটা 3 নম্বর ফাইলে দাও। আচ্ছা, ওই বাবা কি ইচ্ছে, আবার সেটাও দেখতে হবে পাকুটাকে, সেটাও দেখতে হবে, খেতেও হবে না পাকু। তো এখন অলমোস্ট 7টা বাজে, আমি রাতের নিজের ডিনার নিয়ে বসে গেছি। নিজের জন্য বানিয়েছি হাই প্রোটিন একটা কাবাব, এর মধ্যে আছে ব্রোকলি, গাজর, ছাতু, পিনাটস, একটুখানি চালের গুঁড়ো দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, আর ক্রিপসিও হয়, যেটা খেতে খুব টেস্টি। এই রেসিপিটা একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো আমি। খুব ভালো, মানে এটা খুব ফুলফিলিং একটা ব্রেকফাস্ট হতে পারে, এটার ডিনারও তোমরা নিতে পারো এটাকে, আর লাঞ্চেও নিতে পারো। খুব ভালো একটা মানে হাই প্রোটিন খাবার আর কি, ফুড বলা যায়। ওয়েট লসের জন্য দারুণ ভালো। তো এগ বয়েল আমি শশা নিয়ে নিয়েছি, ব্যাস, আর কিছু নিয়ে রাতের ডিনার এইটুকুই। মানুষ জন্যও একটা আমি রেখেছি, মানুষকে টেস্ট করবো ওর কেমন লাগে। রিককে টেস্ট করেছিলাম, রিকের তো ভালো লাগেনি, হেলদি খাবার রিকের ভালো লাগে না।
তো আমি আমার ডিনারে আজকে এটাই খাবো। দেখা যাক ওদের জন্য দেখি কি বানাই না বানাই। এটা জাস্ট ইয়ামি, খুব সুন্দর খেতে। চলো ডিনারটা খেয়ে ফেলি। সোনাটা কি করছে ওখানে বসে? লোকজন দেখছে। সোনাই কি হচ্ছে? কেমন লাগলো আমার কাবাব? ফ্যান্টাস্টিক। ভালো না? হ্যাঁ, খুব ভালো। তোমার ছেলের ভালো লাগছিল না, কিন্তু ভালো খেতে বলো। অ্যাঞ্জেলে এসেছিল খেতে। হ্যাঁ, অ্যাঞ্জেল খেতে এসেছিল কি এসেছে? ও এটার মধ্যে তিলও দেওয়া রয়েছে। সব ভালো ভালো খাবার, মানে একটু আনহেলদি বানিয়েছে। টারমারিন সস দিয়ে খাচ্ছে। দেখি তো আমার একটু দেখি এত কি বলছো দেখি। না, তুমি ম্যাথ করো, খেতে তুমি হবে। আর খেতে হবে না, না আর খেতে হবে হালকা হালকা তুই এখানে তো খেলি, না আমি হালকা খেতে এমন ভাবে বলছি একটু ভালো তাই তুই এখানে খেলি তোর ভালো লাগেনি। না, আমি শ্বাস নিচ্ছি। জীবনেও স্লিম হবি না। রাত্রেবেলা ডিনারে হচ্ছে ওই ফ্রাইড রাইসটা ছিল লেফট ওভার, ওটার সাথে এগ দিয়ে এগ ফ্রাইড রাইস হয়ে গেছে, আর নিউট্রেলা তরকারি। হ্যাঁ, তুমি খাবে না? খাবে বললে সেজন্য তো গরম করলাম। চিলি নিউট্রেলা আমাকে বললো খাবে সেজন্য তো পুরোটা গরম করলাম। আইনো খালো। খুব বাজি এই লোকটা। আমি কালকে মুড়ি দিয়ে খেয়ে দিল। অ্যাঞ্জেল খেতে হবে। আমাকে বললো আমি খাবো সেজন্য তো আমি গরম করলাম। বলে তো চলো, এদিকে চলছে খেলা, আর এইদিকে দেখো একজন ওই যে। তো চলো, এই দেখো রুটি খেয়েছে, কিন্তু খেয়ে তারপর আবার ঠাম্মার কাছে এসছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। টাটা বাই বাই। সোনামুড়ি সবাইকে গুড নাইট বলে দেওয়া, বলো গুড নাইট। It's had a magnificent tournament. Shreyas Iyer, Shubman Gill, Ravindra Jadeja, of course one of the greats of the modern game, Virat Kohli, Hardik Pandya, Rishabh Pant, Axar Patel, KL Rahul, who has had an outstanding tournament, Harshit Rana, They've truly been outstandingly consistent India, and so many contributors to their title-winning performance. Mohammed Shami, চুপ করো। Arshdeep Singh, না Washington Sundar, and of course another key contributor, Kuldeep Yadav. ক্যাপ্টেন And the captain himself, Rohit Sharma. আর এই যে এদিকে চলছে চরম আদর। আদর বাদর চামড়া চাদর চলছে। Listen to this, your thoughts. Sorry, I didn't get you. As you listen to this cheering, what are your thoughts on the appreciation?